হাই ফ্রেন্ড, আমি দেবাশিস দি বিডার্সের তরফ থেকে আপনাদের স্বাগত জানাই। ফ্রেন্ড, আজ আমি অনেক দিন বাদ ভিডিও নিয়ে আসছি। কিছু প্রবলেমের জন্য আপনাদের সঙ্গে আমি ভিডিও শেয়ার করতে পারিনি, ভিডিও বানাতে পারিনি। তো আজকে একটা পাখির ভিডিও নিয়ে আমি চলে এসেছি। চলুন শুরু করা যাক। বন্ধুরা, এই ভিডিওটা আপনাদের যদি কাজে লাগে, ভালো লাগে, এটা থেকে যদি উপকৃত হন, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আর অবশ্যই বেল আইকনটা টিপে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে যখন নতুন কোনো আবার ভিডিও বানাই আপনাদের কাছে সর্বপ্রথম চলে যায়। আজকে পাখির সিজন সম্পর্কে কথা বলবো। পাখিকে কোন সিজনে হাঁড়ি দিলে পাখির ভালো ডিম বাচ্চা হবে, আর পাখিকে কোন সিজনে পাখিকে হাঁড়ি বা বক্স দেওয়া যায়, সেই ব্যাপার নিয়ে আজকে কথা বলবো। বন্ধুরা, যখন শীতকাল ঢুকতে এরকম টাইমে পুজোর ঠিক কিছুদিন আগে পাখিকে হাঁড়ি বা বক্স দিয়ে দেবে। দেখবেন পাখি ঠিকই হাঁড়িতে ঢুকবে আর ডিম বাচ্চাও করবে। কিন্তু সেটাতেই থেমে নেই, পাখিকে তার সঙ্গে তার আগে থেকে পাখির সেবা শুশ্রূষা করতে হবে। পাখিকে ঠিক মতো তার ফুড দিতে হবে, সব ফুড, মেডিসিন, অবশ্যই তার মধ্যে ক্যাটেল ফিশ বোনটা খাঁচায় দিয়ে রাখবেন। আর মেডিসিন ঠিক করে কোয়ান্টিটি বুঝে দেবেন। যেরকম পাখি সেই অনুযায়ী কোয়ান্টিটি হিসেবে পাখিকে মেডিসিন দেবেন। আর সব ফুড, সিড ফুড, এগুলো অবশ্যই ঠিক করে দেবেন। তবে তো আপনারা যখন পাখিকে হাঁড়ি দেবেন বা বক্স দেবেন, পাখি ঠিক করে ডিম বাচ্চা করবে আর আপনাদেরও ভালো লাগবে। যখন পুরোপুরি শীতকাল চলে আসবে তখন দেখবেন আপনার এক খেপ ব্রিড করানো হয়ে গেছে, আরেক খেপ ব্রিড আপনারা করিয়ে নিতে পারবেন। আপনাদেরও পাখিটা রেখে যেসব খাওয়া দাওয়া দিচ্ছেন, এখন ফুডের দাম অনেক বেড়ে গেছে। যে কোনো ফুডই বলুন তার দাম বেড়ে গেছে, মেডিসিন বলুন তারও দাম বেড়ে গেছে। এই সময় যদি আপনারা হাঁড়ি বা বক্স দিয়ে দেন, দেখবেন আর পাখির সব বাচ্চাগুলো ঠিক মতো বড়ো হবে আর ভালোভাবে থাকবে।